যারা বেশি টাকার কারণে বাসা বাড়িতে এসি লাগাতে পারেন না তাদের জন্য আজকের আমার ভিডিও, এবং যারা এসি পুরনো এসি বিক্রি করেন, একসাথে অনেক এসি কিনে নেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তো এই এসিগুলা হচ্ছে সিঙ্গারের 2 টন এসি। এই এসিগুলা কোথা থেকে কিনেছি, কিভাবে কিনলাম, কিভাবে আনলাম, কিভাবে নিলাম, অল্প টাকা দিয়ে আপনারাও আমার কাছ থেকে নিতে পারেন। এইখানে 6টি এসি আছে বর্তমানে। এগুলো মসজিদ থেকে কিনা, আমার শহরের একটি মসজিদ থেকে কিনা। মসজিদে আরও উন্নত মানের এসি এয়ার কন্ডিশন লেগে গেছে, সেজন্য এইগুলা আমার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। আমি এগুলা কিনে এনেছি। তো এগুলা কিভাবে ইনস্টল ছিল আপনাদেরকে দেখাবো, কিভাবে এগুলা আমি গন্তব্যস্থান পর্যন্ত এনে এই পর্যন্ত রেখেছি তাও আপনাদেরকে দেখাবো। তো এখন ভিডিওর শেষটা আপনাদেরকে প্রথম অবস্থা হাইলাইট করে দেখালাম। এখন আমি আস্তে আস্তে এবার কীভাবে আনলাম, কিভাবে নিলাম, সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে একের পর এক দেখার চেষ্টা করব। আর এই এসিগুলো হচ্ছে সিঙ্গারের 2 টন 22 নম্বর গ্যাসের এসি। 1.5 কেজি করে প্রতিটি এসিতে গ্যাস ধারণ করার ক্ষমতা রয়েছে। এই এসিগুলার ইনডোরের এই ডিসক্লেম ইনডোরের এই লেখা দেখতে পাচ্ছেন আপনারা। আর এখন আপনারা আউটডোরের ম্যানুফ্যাকচারগুলো দেখাবো, অর্থাৎ আউটডোরের কী অবস্থা আছে না আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আউটডোরের ছবি। আগে দেখেছিলেন ইনডোর, এখন হচ্ছে আউটডোর। আপনারা এখান থেকে দেখে, তো এই দেখেন এইগুলা মসজিদে ইনস্টল করা ছিল। এটি হচ্ছে আমার শহরের একটি মসজিদে 12 টন অর্থাৎ 2 টন করে 6 টন এসি মসজিদে লাগানো ছিল। আমি এইগুলা খুলি নাই, ওরা অদক্ষ টেকনিশিয়ান দ্বারা খোলার কারণে এগুলা গ্যাসগুলা লক করতে পারে নাই। এটি হচ্ছে সবচেয়ে দুঃখজনক হলেও সত্য। অন্যথায় গ্যাসগুলো আমি খুললে এগুলা লক করে খুলতে পারতাম। এটা হচ্ছে মসজিদের জামাতের সময়সূচির সাইনবোর্ড। তো মসজিদে বর্তমানে 12 টন লাগানো ছিল, এটাই 6টায় 2 টন করে। এখন বর্তমানে মসজিদে 20 টন লেগে গেছে, সেজন্য প্রতি পিসে 5 টন করে লাগানোর কারণে এইগুলা আর তাদের প্রয়োজন নেই। মসজিদের স্কোয়ার ধারণ ক্ষমতা এই 12 টনে না দেওয়ার কারণে মসজিদে বর্তমানে 20 টন লাগানো আছে। এখানে সিলিং টাইপ এয়ার কন্ডিশন লাগানো হয়েছে 20 টন। আর এই যে 6টি 12 টনের দেখতে পাচ্ছেন, এগুলা খুলে নেওয়া হয়ে গেছে, এগুলা বিক্রি করার জন্য আমি কিনে নিয়ে গেছি। তো এইখানে এই যে দেখেন সিলিং টাইপ 5 টন করে 4টি এখানে লাগানো আছে মসজিদের ভিতরে, 20 টন লাগানো হয়ে গেছে, সেজন্য এগুলো আমি বিক্রি করে হয়ে গেছে, আমি কিনে নিয়ে গেছি। আপনারা নিঃসন্দেহে মসজিদের প্রোডাক্ট খুবই ভালো মানের প্রোডাক্ট। এই যে ওনারা এখানে খুলে রেখেছেন অদক্ষ টেকনিশিয়ান দ্বারা, তারপরেও জিনিসের কোনো ক্ষতি হয় নাই, প্রোডাক্টের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই। আর এই যে আপনারা বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই যে 5 টন করি 20 টন লাগানো এইগুলার সিলিং টাইপ এসির বক্স কার্টন। আর তারা খুলে এখানে রেখে দিয়েছেন এই প্রোডাক্টগুলো। এখন আমি আস্তে আস্তে এইগুলো আমি গাড়িতে নিয়ে লোড দেব, আস্তে আস্তে সুন্দর করে এটা আমার গন্তব্যস্থানে নিয়ে আসব। আপনারা একের পর এক দেখতে থাকেন কিভাবে আনলাম, কিভাবে নিলাম, কিভাবে আপনাদেরকে দেব। যারা প্রকৃত কাস্টমার তারাই আমাকে নক করবেন, অন্যথা আমাকে নক করে হয়রানি করার কোনো প্রয়োজন নেই। প্রোডাক্টগুলো 100% ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এগুলা মসজিদের প্রোডাক্ট। আপনারা তো ভিডিওতেই দেখতে পাচ্ছেন, এটা মসজিদ থেকে খোলা হয়েছে, মসজিদ থেকে আনা হচ্ছে, মসজিদ থেকে নেওয়া হচ্ছে। তো এইগুলা যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে। আমি কোনো ধরনের আমি ক্লিন করার চেষ্টা করব না, ধোয়া মোছার চেষ্টা করব না। কারণ আপনারা যারা আমার শহরে আছে, একটা নিতে চান একটা নিতে পারেন, 2টা নিতে চান 2টা নিতে পারেন, 6টি নিতে চান 6টি নিতে পারেন। আর যদি আপনারা চান এর বাইরেও এসি নিতে চান আমার কাছ থেকে, জেনারেলের, মিডিয়ার, কুলিংয়ের, তাও নিতে পারেন, সমস্যা নেই। এখানে মসজিদের 6টা এসি আমি কিনেছি। এই 6টা যদি আপনারা একসাথে নিতে চান তাও নিতে পারেন। তো আউটডোরগুলোর মধ্যে ময়লা, এগুলা আসলে কিন্তু কোনো ধরনের জং নাই, এগুলা ময়লা পড়া, এইগুলো একটু ধোয়া মোছা করলেই এগুলা সুন্দর হয়ে যাবে, চকচক হয়ে যাবে। আর ইনডোরগুলো একদম ফ্রেশ হয়ে গেছে, আপনারা দেখেছেন অবশ্যই, যেখানে ইনস্টল করা ছিল মসজিদের ভিতরে। তো এইগুলা আপনারা যদি কোনো ব্যবসায়ী বায়ু নিতে চান, আমাকে সরাসরি নিতে পারবেন আমার কাছ থেকে। একটা এখানে কুলিংয়ে আছে, সরাসরি আমাকে নক করবেন। এগুলো হচ্ছে ওই 5 টনের যে সিলিং টাইপ এয়ার কন্ডিশন এইগুলার কার্টুন। আর
এই যে কার্টনের উপরে নিচে রাখা ছিল এইগুলো আমার এসিগুলো। তো যাই হোক, আপনারা দোকানদার কেউ যদি নিতে চান, যারা পুরনো এসি বিক্রি করেন, আপনারা আমার কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, যে কোনো কেউ যেটা থেকে নিতে পারেন, কথার সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। আমি তো ভিডিওতে বিবরণ সম্পূর্ণ বলতে পারবো না, এবং ভিডিওতে কোনো প্রকার দামও আমি বলার চেষ্টা করব না, কারণ কে কয়টি নেবেন বা কীভাবে নেবেন। কারো আছে ইনডোর খারাপ, আউটডোর ভালো, কারো আছে আউটডোর ভালো, ইনডোর খারাপ। আপনারা তাও আমার কাছ থেকে নিতে পারেন। আর একটি কথা মনে রাখবেন, আপনারা চাইলে যে কোনো 2 টনের মধ্যে ইনডোর সেট আপ করতে পারবেন, আউটডোর সেট আপ করতে পারবেন, অর্থাৎ পারফেক্ট যদি কোম্পানি নাই থাকে তারপরও সেট আপ হয়। মনে করেন আপনার এলজি ইনডোর নষ্ট হয়ে গেছে, আপনি চাইলে 2 টনের যদি হয়, আপনি চাইলে কিন্তু ইনডোরটা আপনি কিন্তু এখান থেকে সিঙ্গারও লাগাতে পারেন। যদি আপনি চান আপনার আউটডোর নষ্ট হয়ে গেছে, আমি কম্প্রেসার কিনবো 15-16 হাজার, 20 হাজার টাকা দিয়ে বা 12 হাজার টাকা দিয়ে, যাই হোক, আপনার ইনডোরটা ফিটিংস করা আছে, খুলবো আবার নতুন লাগাবো। আপনি যদি মনে করেন আমার কম্প্রেসার নতুন করে না লাগিয়ে এই কম্প্রেসারের টাকা দিয়ে, কম্প্রেসারের দামে আমার কাছ থেকে আউটডোর 2 টন আউটডোর নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার ইনডোর লাগানো থাক জায়গাতে কোনো সমস্যা নেই, আপনি আউটডোরটা নিয়ে আমার কাছ থেকে লাগাতে পারেন, তাও সমস্যা নেই। তবে হ্যাঁ, এইগুলো কিন্তু 2 টনের এসি। তো এই যে ওয়াল মাউন্টেনগুলো দেখেন, একদম চকচক রয়ে গেছে, একদম পারফেক্ট সুন্দর নতুন রয়ে গেছে। এইগুলো কোনো ধরনের জং ধরে নাই, খুবই সুন্দর রয়ে গেছে এইগুলা। তো আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান, এখানে কোনো ধরনের পাইপ পাবেন না, গ্যাস পাবেন না। আপনারা নিয়ে আপনাদের চাহিদা মতো পাইপ লাগাবেন, পাইপ ইনস্টল করবেন। আপনার কতটুকু পাইপ লাগবে আমি তো বলতে পারবো না, জানতে পারবো না। আমি শুধু এইগুলা বিক্রি করব আপনার কাছে, আউটডোর, ইনডোর, রিমোট কন্ট্রোল এবং ওয়াল মাউন্টেন। তো এই হচ্ছে আমার এই এসিগুলার বিবরণ। আরও দেখতে থাকুন, আরও বলবো আমি এক এক করে। আমি আমার গাড়িতে নিয়ে, আমাদের শহরে আছে এই যাকে বলে ট্রলিতে আমি এখন এক এক করে নিয়ে লোড দিচ্ছি, যাতে সুন্দরভাবে স্ক্র্যাচ না পড়ে, দাগ না পড়ে, সেজন্য কার্টুন করে সুন্দর করে আমি এইখানে আমি রেখে দিয়ে দিয়েছি। আমি সুন্দর করে আমার গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছে নিয়ে দিব। আর ইনডোরগুলা এই আমি সিএনজি করে 2টি আগে নিয়ে নিয়েছি, এবং ইনডোর এবং একটি আউটডোর আগে নিয়ে গেছি। সেজন্য এখানে 4টি ইনডোর আছে, 5টি আউটডোর আছে। এই গাড়িতে লোড দিয়ে দিছি। এখন আস্তে আস্তে আমার বাসাতে নিয়ে এসেছি, এসে সুন্দর করে রেখে নিয়ে দিছি। এখন আপনারা যদি এই 6 পিস একসাথে নিতে চান তাও নিতে পারবেন, যদি আপনারা এক এক করে নিতে চান তাও নিতে পারবেন, যদি আউটডোর নিতে চান তাও নিতে পারবেন, ইনডোর নিতে চান তাও নিতে পারেন। দেখেন, আমি কিন্তু কোনো ধরনের এখানে ক্লিন আপ করিনি, যেভাবে আমি এনেছি ঠিক সেভাবে রেখে দিয়েছি, কারণ আমার এখানে ক্লিন করার কোনো প্রয়োজন নেই, আমি ইনস্টল করতেছি না। যদি কেউ আমার কাছ থেকে নিতে চান আমি নিজেই ইনস্টল করে দিতে হয়, তাহলে আমি এইটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে সুন্দর করে ধৌত করে আপনার বাসাতে আমি লাগিয়ে দিব, আর সমস্যা নেই। বারবার বলতেছি, আপনারা একটি এসির টাকা দিয়ে এখান থেকে 4টি আপনারা ইনস্টল করতে পারবেন। আপনারা অনায়াসে আমার কাছ থেকে নিতে পারেন। যদি ভিডিওর কলা কৌশলে কথায় কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা প্রকৃত নেওয়া তারাই আমাকে কল দেবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।